i5 13400 এটা দিয়ে ফুল একটা পিসি বিল্ড হয়েছে আর টোটাল বাজেট হচ্ছে 1,04,000 টাকা। যাদের বাজেট 1,04,000 1,02,000 1,03,000 মোট কথা 1 লাখের আশেপাশে তারা 13400 দিয়ে এই পিসি বিল্ড করতে পারবেন। তবে আপনাদের কাইন্ড ইনফরমেশন দিচ্ছি যে একটা ঘটনা কিন্তু ঘটে গেছে। 14 জেন প্রসেসর অ্যাভেলেবল হয়ে গেছে আমাদের ক্রিয়েটাস কম্পিউটারে, কিন্তু 14 জেনের i5 i7 প্রসেসর অ্যাভেলেবল। সো যারা 14 জেন দিয়ে বিল করতে চান আপনারাও বিল করতে পারবেন। এটার বাজেট 1,04,000 আর আপনি যদি 1,39,000 টাকা বিল করতে চান সেটাও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে একটা ভিডিও, আইডিয়া নেওয়ার জন্য সেই ভিডিওটা দেখে আসবেন। আজকের বিলটা আমরা করছি যে ভাইয়ের জন্য, তার সাথে কিছুক্ষণ কথা বলবো আর এই চান্সে আপনাদেরকে জানিয়ে দিব 13400 দিয়ে টোটাল পিসি উইথ মনিটর এবং গ্রাফিক্স কার্ড হচ্ছে A750 ইন্টেল এআরসি, কিবোর্ড মাউস মনিটর সবকিছু কিন্তু এই পিসির সাথে আছে। আজকের এই পিসির আইডিয়া নিলে আমার মনে হয় না আপনার আর কোনো ভিডিও দেখতে হবে, যদি বাজেট আপনার 1, 2, 1, 3, 1, 4 এরকম থাকে। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। আজকের এই বিল যার জন্য ভাইয়ের সাথে একটু পরিচিত হই। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কি নাম আপনার? শেখ সাব্বির আহমেদ। শেখ সাব্বির আহমেদের পরে আর কিছু নাই? নাম যত বড় হবে তত ভালো, তত বংশ বড় বোঝা যায়। ভাইয়ের ভাষা কোথায়? সাতক্ষীরা। সাতক্ষীরা মানে কি? সাতক্ষীরা থেকে কি আপনি পিসি বিল করার জন্য ঢাকা আসছেন না ঢাকায় থাকেন? না, ঢাকায় আমি থাকি, ওরে নিয়ে আসছি আমার ওয়াইফ। আচ্ছা ক্যামেরা ওদিকে নিও না, ওকে। আমার ওয়াইফ। ও আচ্ছা, ওনার জন্য মেন পিসি। ভাবিও আছে সাথে, তার মানে পিসি আপনার না? না, পিসি হচ্ছে ভাবির। যাই হোক, ভাই আছে আমার সাথে, পিসি ভাবিকে কিনে দিচ্ছেন। পারমিশন না দিলে দেখাবো না। আচ্ছা ঠিক আছে ভাবি, একটু আপনি পিছন দিকে তাকান, আমরা পিছন দিক দিয়ে আপনার একটু দেখাই দিই। আপনি একটু ওদিকে ঘোরেন, ঘোরেন। যাক, ভাবি খুব লজ্জা পাচ্ছে। রিসেন্ট মনে বিয়ে করছেন না ভাই? 3 বছর। 3 বছর? এটা মাত্র শুরু হইলো, লাইফের কত কিছু বাকি। ভাবি কাজ করবে, এপিসি দিয়ে আর্ন করবে, ইনকাম করবে, তারপরে ভাবি অনেক অনেক টাকা ইনকাম করবে আর সেই টাকায় আরামায়েশ করবে আমার ভাই। এটা জিজ্ঞেস করার পিছনে কারণ কি জানেন? পিসি আপনার জন্য না হইয়া ভাবির জন্য কেন, আমাকে এটার কারণটা বলেন। বাসায় ও একা থাকে তো, ও বললো যে ও টুকটাক ওয়েব ডিজাইনে কাজ করে, এজন্য মানে এই সময়টাকে, অবসর সময়টাকে কাজে লাগাবে, তাই তো? হ্যাঁ, এজন্য। আচ্ছা, ফ্রিল্যান্সিং জানে না শিখবে? না, জানে টুকটাক। তাহলে তো আলহামদুলিল্লাহ, এটা দিয়ে খুব ভালোভাবেই চলবে আশা করি ওনার কাজ। আপনি প্রফেশন কি? আমি রেকর্ডিং এজেন্সিতে। রেকর্ডিং এজেন্সিতে? তার মানে এত টাকা কই যাবে আর কে খাবে? মানে উনিও ইনকাম করতেছে, ভাবিও করবে, তো আমাদের আসলে কিছু করার নাই। আপনারা যারা এরকম বাসায় বসে থাকা ভাবিদের আপুদের, তাই না, বসায় রাখতে না চান, যে রান্না বান্নাও করবে ফাঁকে সময় পেলে কাজও করবে, তারা কিন্তু একটা করে পিসি বানাই দিবেন। তবে মেয়েরাও যে আমাদের থেকে অনেক অনেক বেশি এগিয়ে যাচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্মে, এটা কিন্তু ভাই অলরেডি আমরা দেখে ফেলছি। আমি এরকমও দেখছি যে হাজব্যান্ড ইনকাম করতেছে 50,000 টাকা আর ভাবিটা ইনকাম করতেছে 2-3 লাখ টাকা মাসে, শুধুমাত্র এই ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করে। সেটা হতে পারে ফ্রিল্যান্সিং, হতে পারে আপনার কি বলে আউটসোর্সিং, হতে পারে আপনার ইউটিউবিং, এই যাবতীয় কাজ করে এখন সবাই স্বাবলম্বী। দেখতে ভালো লাগতেছে ডিজিটাল বাংলাদেশ। শুধুমাত্র যে কম্পিউটার মানুষ মানে পড়াশোনা করলেই আগে কম্পিউটার শিখতে হইতো এরকম না, এখন কিন্তু আপনার বাসায় বসে বসে কাজ করে ভাই আর্ন করা যায়, স্বাবলম্বী হওয়া যায়। চাকরি খুঁজবো, আমার মনে হয় এই টেন্ডেন্সিটা আমরা ভুলে গেলেই ভালো। নিজে কাজ করব, আমার মনে হয় চাকরির থেকে ভালো টাকা ইনকাম করা যাবে। ভাইয়া মাইন্ড করলেন? অনেক কিছু বলছি, মাফ করে দিয়েন, দুষ্টামি করলাম। আরে ভাইয়ের সাথেই তো করবো, ভাবির সাথেই তো করবো নাকি? আপনার আব্বা আম্মা আছে? জি। বাবা মার জন্য দোয়া করবেন। আমাদের আঙ্কেল আন্টি যারা আছেন ওনারা মনে হয় বাড়িতে থাকে, আপনারা ঢাকায়। মাঝে মধ্যে একটু ফোন দিয়ে খোঁজ খবর নেবেন, শুধুই ফোন দিবেন, কোনো কারণ ছাড়া। হঠাৎ করে ফোন দিয়ে বলবেন মা তোমার কথা মনে পড়তেছিল, দেখবেন মা অনেক খুশি হয়ে যাবে। প্রতিদিনই ফোন দেওয়া হয় সন্ধ্যায়। খুব ভালো। দেখা হচ্ছে আরেকটু পরে উইথ প্রোডাক্টের প্রাইস। এতক্ষণ শুধু গল্প হয়েছে, এবার একটা ধারণা দেবো যে এখানে যে প্রোডাক্টগুলো আছে এটা কোনটার দাম কত। আর আমি কিন্তু এটাই চাই, আমার ভিডিওগুলো যারা দেখবেন ভিডিও থেকে শুধু প্রোডাক্টের প্রাইসের আইডিয়া নেবেন, কোন প্রোডাক্ট অ্যাভেলেবল হচ্ছে, কোনটা শর্ট হয়ে যাচ্ছে, এগুলো একটু বলবেন। আর আমাদের এই ভিডিওটা যিনি শ্যুট করছে পিছনে ক্যামেরার মামুন, আমাদের এখানে যতগুলো সেলসম্যান আছে এর ভিতরে সবচাইতে এক্সপার্ট পারসন। আপনারা যখনই আসবেন এই যে এই জায়গাটাতে পাবেন, ছেলেটা খুব কষ্ট করে সারাদিন এবং ওর কিন্তু আইডিয়া অনেক ভালো। সময় যদি বাঁচাতে চান তাহলে ডিরেক্ট ওর কাছে চলে আসবেন, সময় দিবেন 1 মিনিট, বাজেট বলে দিবেন, 1 মিনিটের মধ্যে আপনার কনফিগারেশন রেডি হয়ে যাবে। হোল্ডিং নাম্বারটা হলো আপনার 74747495050। আর যদি মন চায় যে আমি একটু হাসান ভাইয়ের সাথে দেখা করবো, তাহলে ওই পাশের আউটলেটে যাবেন, ওইটা হচ্ছে 75657, আমি ওই পাশে বসি। তো যাই হোক, কথা অনেক হয়েছে। 1,04,000 টাকার বিল 13400 প্রসেসর দিয়ে কি কি থাকছে চলেন জানি। আজকের ভিডিও যারা দেখবেন তাদের মনে একটা প্রশ্ন আসতে পারে যে 13400 প্রসেসর আবার গ্রাফিক্স কার্ড, ঘটনা কি? তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। ঢাকার বাইরে যারা পিসি বিল করে অনেকেই কিন্তু এই জিনিসটা ভাবে যে আমি পিসিটা দিয়ে কাজ করতেছি, হঠাৎ করে কোনো কারণে যদি গ্রাফিক্স কার্ডে প্রবলেম দেয় সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ড ওয়ারেন্টিতে পাঠাবো, ঢাকা থেকে ওয়ারেন্টি হয়ে আসবে,
অ্যান্ড ওয়ারেন্টি হতেও কিছুটা সময় লাগে। এই যে টাইমটা আমি বসে থাকতে পারবো না, আমাকে কাজ করতেই হবে। সো পিসি যেন বন্ধ না থাকে, এই থিঙ্কিং থেকে অনেকেই করে কি 13400 নেয়, সাথে গ্রাফিক্স কার্ড 13400F নিলে যেটা হইতো যে আপনার কনফিগারেশন অলমোস্ট সেম, আর গ্রাফিক্স কার্ডটা দিয়ে আপনি যখন ইউজ করবেন, গ্রাফিক্স কার্ড যখন প্রবলেম হবে তখন পিসি অফ রাখতে হবে, কারণ এফ প্রসেসরে ইন্টিগ্রেটেড গ্রাফিক্স থাকে না। যাই হোক, ভাইয়ের পিসিতে আমি দেখতে পাচ্ছি 13400 আছে, হয়তো ওইরকম একটা চিন্তা ভাবনা আছে যে কাজ বন্ধ রাখা যাবে না, গ্রাফিক্স কার্ড নষ্ট হয়ে গেছে, বউকে বসায় খাওয়ানো যাবে না, কাজ করতে হবে, পিসি যেন বন্ধ না হয়। এই প্রসেসরটাতে আছে 10টা কোর 16টা থ্রেড, 10 কোর 16 থ্রেড, আর এটার স্পিড হচ্ছে 2.5, ম্যাক্সিমাম না মিনিমাম। এটা হচ্ছে বেস স্পিড 2.5 গিগাহার্জ, আর এটা ম্যাক্সিমাম টার্বো ফ্রিকোয়েন্সি হচ্ছে আপনার 4.6 গিগাহার্জ। আমি যে স্পিডগুলো বলি প্রসেসরের প্রায় ভিডিওতে, সবগুলো ভিডিওতে, এটা কিন্তু দুইটা স্পিড। অনেকে এটা আসলে ক্লিয়ার না যে আসলে ব্যাপার কি, কখনো বলতেছে 2.5, আবার কখনো 4.6। এই প্রসেসর আপনার 2.5 গিগাহার্জ থেকে আপনাকে স্পিড দিতে পারবে 4.6 গিগাহার্জ পর্যন্ত। এবার আপনার কাজের উপর ডিপেন্ড করে যে ও কত স্পিড দিবে। আপনি খুব বেশি প্রেশার দিতে পারলে, অনেক লোড দিতে পারলে, ও আস্তে আস্তে কিন্তু ওভারক্লক করে আপনাকে আরও স্পিড দিতে সক্ষম। মাদারবোর্ড হচ্ছে স্কয়ার বিল্ডে গিগাবাইটের B760M H DDR4, তবে এই মাদারবোর্ডে দুইটা র্যাম ইউজ করা যায়। DDR4 এর র্যাম নিছে ভাইয়া রিপজোস, বিল্ডের সাথে দুইটা র্যাম দেখতে পাচ্ছি, জি স্কিলের রিপজোস। প্যাকেট সুন্দর না, দেখতেও সুন্দর না, কিন্তু আমার পছন্দের একটা র্যাম। এই জি স্কিলের র্যাম দেখবেন অন্যান্য র্যামের থেকে প্রাইসটা একটু বেশি, শুধুমাত্র এর কোয়ালিটির কারণে। খুবই ভালো র্যাম, এবং আমার জানা মতে এই র্যামের ওয়ারেন্টিতে আসার রেশিও একদম কম, চোখেই পড়ে না যে জি স্কিলের র্যাম ওয়ারেন্টিতে আসছে। যাই হোক, চয়েস ভালো। এখানে একটা গ্রাফিক্স কার্ড আছে ইন্টেল ARC A750, আর এই গ্রাফিক্স কার্ডটাকে আমরা আসলে এই পিসির সাথে পাওয়ার আপ টোটালি করতে যে পাওয়ার সাপ্লাই ইউজ করবো সেটা হচ্ছে কোর্সায়ারের CB650 80+ ব্রোঞ্জ। আমার ম্যাক্সিমাম ভিডিও আসলে এই কোর্সায়ার দিয়েই করা। তো অনেকে হয়তো ভাবেন যে ব্যাপারটা কি, কোর্সায়ার থেকে কি ভাইয়ের জন্য পার্সোনালি কোনো সুযোগ সুবিধা আছে নাকি, খালি কোর্সায়ার দেখায়, এমনটা না। ভালো প্রোডাক্ট সবাই কিনে, আর আমি যখন ভিডিও করি তখন ওনার যে প্রোডাক্টগুলো থাকে আমি ওইটা দিয়েই কিন্তু আপনাদেরকে দেখাই। আমরা আলাদাভাবে কিছু দেখি না, যেমন এখানে যা যা দেখতে পাচ্ছেন সব কিন্তু ভাইয়ার প্রোডাক্ট, এবং আমি এটা দিয়েই আপনাদেরকে আইডিয়া দিচ্ছি। কারো পছন্দের প্রোডাক্টও থাকতে পারে, আবার কারো ভালো না লাগার প্রোডাক্টও থাকতে পারে। আপনারা এখান থেকে প্রাইসের আইডিয়া নেন, প্রয়োজন মধ্যে আমার 20টা ভিডিও থেকে প্রাইসের আইডিয়া নেন, নিয়ে আপনার পছন্দ মতো প্রোডাক্ট আপনি সাজিয়ে আপনার মতো করে বিল করেন। SSDটা হচ্ছে 512 GB EX900 HP ব্র্যান্ডের, আর এটা NVMe M.2, অ্যান্ড ডেফিনেটলি আপনারা সবাই অলরেডি জানেন যে এটার প্রাইস অনেক কমে গেছে আগে থেকে। আমাদের এই বিল্ডে আমরা মনিটর ইউজ করছি LG মনিটর 22MK600, আমার পছন্দের আরও একটা ভালো মনিটর, যেটা আপনার যারা গ্রাফিক্স ডিজাইনিংয়ের কাজ করে বা ভিডিও এডিটিংয়ের কাজ করে তাদের জন্য খুব ভালো, কালার একুরেসি ভালো, এবং এই মনিটরের দাম কিন্তু অন্যান্য মনিটর থেকে একটু বেশি হবে, কারণ এটার কোয়ালিটির কারণ, আর কিছু না। বিল্ডের সাথে এখানে কম্পিউটার কেস আছে একটা, দেখেন DeepCool ব্র্যান্ডের নতুন কেস। এটা কিন্তু আমার ভিডিওতে আমার মনে নাই আসলে এটা নিয়ে ভিডিও করছি কিনা, মেবি ফার্স্ট টাইম, বাট কেসটা কিন্তু দারুণ। এখানে ব্র্যান্ডিং করা DeepCool-এর, অ্যান্ড এটার ইউএসবি যে পোর্টগুলো আছে এগুলোর কালারটাও কিন্তু একটু ডিফারেন্ট। সামনে মেশ করা আছে, অ্যান্ড এখানে আসলে 3টা পার্ট, এই যে একেবারে উপরের দিকে দেখেন এক পার্ট, ভিতরে আরেকটা, তার ভিতরে হচ্ছে আপনার মেশ ফিল্টার, সাইডে টেম্পার্ড গ্লাস দেওয়া আছে, অ্যান্ড এয়ারফ্লোর জন্য কিন্তু এই দুই পাশেই আপনার ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা কেস। এবং আরো একটা মজার বিষয়, এইখানে কিন্তু আরেকটা জিনিস আছে যেটা হয়তো অনেকে কেসিং কিনবে কিন্তু জানবে না এটা কি কাজে লাগবে। এটা হচ্ছে আপনার হেডফোন থাকলে হেডফোনটাকে একটু হ্যাং করার জন্য এই জায়গায় একটা ব্যবস্থা দেয়া আছে। তো এইটা খুবই কাজের জিনিস। আমার বাসায় অনেক সময় হেডফোনটা এলোমেলো যত্রতত্র পড়ে থাকে, আর এটা যদি থাকতো তাহলে আমরা এটাকে ইউজ করতে পারতাম। এই বিল্ডে আমরা একটা কুলার দেখতে পাচ্ছি AK400 জিরো ডার্ক প্লাস, এটা DeepCool-এর সেম ব্র্যান্ড, যে ব্র্যান্ডের কেসিং সেই ব্র্যান্ডের ফ্যান, ব্যাপারটাই অন্যরকম। এখানে একটা কিবোর্ড অ্যান্ড মাউস আছে, আর ব্র্যান্ডের নাম হচ্ছে সবসময় চিরচেনা হাসান ভাইয়ের ম্যাক্সিমাম ভিডিওতে যেটা থাকে, লজিটেক। 1100 টাকার মধ্যে টোটাল সলিউশন, 3-4 বছর 5 বছর চালান, এগুলো নষ্ট হয় না। আমি একটা ইউজ করতেছি আজকে 3 বছর, কিচ্ছু হয় না। তবে এইটাতে কিন্তু বাংলা আছে, আপনি অনেক কিবোর্ড দেখবেন বাংলা থাকে না। যারা নতুন ইউজ করতেছেন তারা ফার্স্ট টাইম একটু দ্বিধায় থাকেন, কি A4 টেক নিব না লজিটেক। দুইটা কিবোর্ডই ভালো, একই প্রাইসে, ওটার ওয়ারেন্টি 1 বছর, এটা 3 বছর, এই জন্য আমি এটার কথা বলি সব সময়। টোটাল পিসিটা বিল করতে ভাইয়ার খরচ হয়েছে 1,04,000 টাকা। সেম যদি আপনার প্রোডাক্ট ভালো লাগে আপনি সেম বিলটাই করতে পারবেন আমাদের থেকে, আসতে হবে না, বাসায় বসে ফোন করলেও আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনি আসলেও আমরা যেভাবে যত যত্ন সহকারে পিসি বানাবো, আপনি না আসলেও সেম। অনলাইনে অর্ডার করতে স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দেন। আজকের ভিডিও এখানে শেষ করছি, নেক্সট টাইম দেখা হবে, ভালো থাকেন।